ভীষণের হোম অ্যাপ্লায়েন্সে কিন্তু ভাইরা দিতেছে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট নরমাল। আচ্ছা এটা কিন্তু একটু মানে খাটো হলেও ভিতরে অনেক গভীরতা, স্পেস মানে স্পেসটা স্পেস অনেক, বেশি হ্যাঁ, পেছনে স্পেসটা অনেক ভালো আছে। স্পেস। জি, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু R600A গ্যাস ইউজ করা হয়েছে। দেখেন এনার্জি সেভিং হওয়ার কারণে, মানে এই কারণে এনার্জি সেভিং হয়। মানে আপনার ভীষণ প্রত্যেকটা ফ্রিজে লো নয়েজ কম্প্রেসর ইউজ করার কারণে মানে কোনো ওরকম ধরনের এক্সট্রা শব্দ হবে না। এক্সট্রা শব্দ হবে না, ঘুমেরও ডিস্টার্ব হবে না। আর আরেকটা জিনিস, ভীষণের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এই যে ওয়াইড ভোল্টেজ রেঞ্জের মধ্যে ইউজ করা হয়েছে। মানে 160 থেকে 260 ভোল্টের মধ্যে যদি আপনার কারেন্টটা থাকে, তাহলে আপনার এটা স্টেবিলাইজার ইউজ করা কোনো লাগবে, ভোল্টেজ স্টেবিলাইজার কোনো লাগবে না। ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না। এটা হলো উপরে ডিপ। 240 লিটার একটা ফ্রিজ, খুবই চমৎকার। 4টা তাক, 1 2 3 4টা তাক কিন্তু মেটেরিয়াল দিয়ে ইউজ করা আছে। দেখেন, এই যে দেখেন, এই যে আমি কিন্তু অনেক জোরে জোরে বাইরে দিচ্ছি। অন্যান্য কোম্পানিতে, হ্যাঁ, অন্যান্য কোম্পানিতে যদি এই বাড়িগুলোতে ফ্রিজ তো মানে বেস পরে গিয়ে ফ্রিজ উল্টে পরে ভেঙে যাবে। কিন্তু ভেজিটেবল বক্স যারা কিনা রাজকীয় ফ্রিজ নিতে চান, অল্প প্রাইসে রাজকীয় ফ্রিজ দিতেছে কিন্তু ভীষণের ডাবল ডোর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু আবারও চলে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। যারা কিনা চাচ্ছেন ভীষণের প্রোডাক্ট কিনবেন, ভীষণের ফ্রিজ হতে পারে, টিভি হতে পারে, হোম অ্যাপ্লায়েন্স কিনবেন, ভীষণের হোম অ্যাপ্লায়েন্সে কিন্তু ভাইরা দিতেছে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট। পাশাপাশি আরো অনেক সুযোগ সুবিধা, অফিসিয়াল প্রোডাক্ট, ডিজিটাল রেজিস্ট্রেশন সহ সবকিছু কিন্তু পেয়ে যাবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে আসলে। এবং এই শপে আসলে পেয়ে যাবেন ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম ভীষণের ফ্রিজের নাকি দাম কমিয়ে দিতেছেন? আর ভীষণ ফ্রিজে একবারে সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দেবো। আগে বরাবরের মতো একদম ধামাকা একটা অফার থাকবে, যে অফারটা ঈদের পর থেকে এখন পর্যন্ত দেওয়া হয়নি। আচ্ছা, আজকে সবচেয়ে বেশি ডিসকাউন্ট আজকে থাকবে? সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। মানে বিগত 6 মাসে 6-8 মাসে যে ডিসকাউন্টটা দিলে ওটাই দিয়ে দেবো। আচ্ছা, তো আজকের ভিডিওতে যারা কিনা শোরুমে এসে নিতে চাচ্ছে তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেন। যে আমাদের শপের নাম হলো সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স। আমাদের লোকেশনটা হলো ধলপুর বউবাজারের মাথায়, যাত্রাবাড়ি, সায়দাবাদ, ঢাকা। আচ্ছা, একদম ধলপুর বউবাজারের মাথায় আসলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। এবং আসলেই কিন্তু ভাইদের শোরুমে আপনারা সকল ধরনের ভীষণের ফ্রিজ পেয়ে যাবেন এবং সম্পূর্ণ পাইকারি রেটে। একদম একটা নিলেও পাইকারি দামে দিয়ে দেবো আজকে। আচ্ছা, তাহলে শুরু করবো কোনটা দিয়ে আমরা ভাই? আমরা শুরু করবো একদম ছোটোর দিকে শুরু করি, কারণ ছোট ফ্রিজগুলো চলে বেশি। কারণ ঢাকা শহর এবং ঢাকার বাইরে যারা আছে তারা মানে মিডিয়াম সাইজ থেকে ছোট ফ্রিজগুলো বেশি বিক্রি হয়। তো এই জন্য আমরা ছোট দিয়ে শুরু করলাম। এই যে 10 সেফটি একটা ফ্রিজ, 150 লিটার, এটার গ্রস ভলিউম হলো 175 লিটার। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমাদের 2 থেকে 3টা করে কালার অ্যাভেলেবেল আছে। কালার দেখতে চাইলে ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। 952 যে নাম্বারটা, ওই নাম্বারে আমাদের মানে ওটা আমার নাম্বার, যে কোনো পরামর্শের জন্য ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা হলো ডিপ, এটা হলো নরমাল। আচ্ছা, এটা কিন্তু একটু মানে খাটো হলেও ভিতরে অনেক গভীরতা, স্পেস মানে স্পেসটা স্পেস অনেক, বেশি হ্যাঁ, পেছনে স্পেসটা অনেক ভালো আছে। স্পেস। জি, 2-4 জন ফ্যামিলির জন্য একদম পারফেক্ট একটা ফ্রিজ, তারা ফ্রিজটা নিতে পারেন। এটার এমআরপি হলো 29,800। আমরা আজকে সর্বোচ্চ 20% ডিসকাউন্ট দিয়ে দেবো। 20% ডিসকাউন্ট দিয়ে 23,800 টাকা। 23,800, অনলি 23,800 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন। আর ভীষণের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু R600A গ্যাস ইউজ করা হয়েছে। দেখেন এনার্জি সেভিং হওয়ার কারণে, মানে এই কারণে এনার্জি সেভিং হয়। মানে আপনার ফ্রিজটা ইনভার্টার না হলেও আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে, খুবই কম আসবে। মানে এই এনার্জি সেভিংটাই মানে হলো ইনভার্টার এক কথায়। আচ্ছা, জি, আর এটা প্রত্যেকটা ফ্রিজে দেখেন 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। আর লো নয়েজ, ভীষণের ফ্রিজে কিন্তু কোনো শব্দ হয় না। সামনে শীতকাল আসতেছে, দেখা যায় অন্যান্য ফ্রিজে প্রচুর শব্দ হয়, ফ্যানটা অফ করে দিলে ঘুমানো দায় হয়ে যায়। কিন্তু ভীষণের প্রত্যেকটা ফ্রিজে লো নয়েজ কম্প্রেসর ইউজ করার কারণে মানে ওই ধরনের এক্সট্রা শব্দ হবে না, এক্সট্রা শব্দ হবে না, ঘুমেরও ডিস্টার্ব হবে না। আর দেখেন খুবই চমৎকার একটা গ্রাফিক্সের। ভাই যারা কিনা ফ্লাওয়ার লাভার আছে, মানে ফুল পছন্দ করে, ফুল, হ্যাঁ, কালোর মধ্যে গোলাপ ফুল, লাল ফুলটা দেওয়া ফুটে আছে, একদম বাসার সৌন্দর্য আর 2 গুণ বৃদ্ধি হয়ে যাবে ভাই। এটা হলো 55-45 একটা ফ্রিজ। আচ্ছা, মানে নরমালটা একটু কিন্তু প্লাস্টিক গুলো ভার্জিন প্লাস্টিক। জি, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল এবং ভার্জিন প্লাস্টিক। আচ্ছা, আর এটা ধরেন ব্যাচেলর যারা আছে বা যারা ছোট ফ্যামিলি, তারা এই ফ্রিজটা 3-4 জনের জন্য এনাফ। হ্যাঁ, এটা হলো 12 সেফটি, সরি 9 সেফটি একটা ফ্রিজ। এটার মডেল হলো BIS 142 লিটার, আর গ্রস ভলিউম হলো 148 লিটার। ওকে, তো এটার এমআরপি হলো 28,500, আর আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 22,800 টাকা। 22,800 টাকা। ওকে, আর যারা শোরুমে এসে দেখে শুনে নিয়ে যাবেন নিজ দায়িত্বে, তাদের জন্য আরো মানে শোরুমে আসলে মানে 1% এক্সট্রা পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, যারা নিজ দায়িত্বে নিয়ে যাবে আর কি। ওকে ভিউয়ার্স, 20% ডিসকাউন্ট তো থাকছেই। শোরুম ভিজিট করে আপনি যদি নিয়ে যান তাহলে হচ্ছে 21% পাবেন। ওনার নিজ দায়িত্বে উনি নিয়ে যাবে, 21% ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা, আর ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা সিটির মধ্যে একদম বাসার নিচ পর্যন্ত মাত্র 500 টাকা। ঢাকার বাইরে থেকে যারা নেবেন কুরিয়ার পয়েন্ট পর্যন্ত মাত্র 1,000 টাকা ডেলিভারি, মাত্র 1,000 টাকায় ডেলিভারি সারা বাংলাদেশে। ঢাকার মধ্যে 500 টাকা। জি,
টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাই থেকে বান্দরবান, যেখানেই থাকেন একদম ওখানেই আপনার কুরিয়ার পয়েন্ট যেখানে আছে সেখানেই চলে চলে যাবে। যাবে। আর এটা হলো দেন বাসায় নিয়ে কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না কিন্তু, গ্লাস Two in ডোরের one, মধ্যে হ্যাঁ। দেখেন, মিরর গ্লাস। মিরর গ্লাস, খুবই চমৎকার একটা ফ্রিজ, বড় স্পেস কিন্তু। আচ্ছা, এটা উপরে ডিপ, নিচে নরমাল। এটা 200 লিটার একটা ফ্রিজ, সেফটি হিসেবে প্রায় 13.5 সেফটি হয়। এটা হলো লোটাস ফুল, এই গোল্ডেন ফুলটা মানে খুবই চমৎকার লাগে ফ্রিজটাকে, মানে এটা আচ্ছা। ফ্রিজটার সৌন্দর্য। আর এই মাত্র 3 জায়গায় 3টা গোল্ডেন কালার ফুল দিছে, খুবই জবা ফুল, চমৎকার খুবই কিন্তু। চমৎকার। এটার আমার হলো 37,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,300 টাকা। 30,300 টাকা। জি। আচ্ছা, আর এর পরবর্তীতে 222 লিটারের আরেকটা চমৎকার ফুল, মিররের মধ্যে সাদা ফুল দেওয়া হয়েছে, আচ্ছা, পার্পল কালারের ফুল, খুবই চমৎকার একটা চমৎকার ফ্রিজ। কিন্তু। ভীষণের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। কেউ যদি প্রমাণ করতে পারে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়নি, তাকে 1 লক্ষ টাকা শোরুমের তরফ থেকে পুরস্কার দেওয়া হবে। মানে শোরুমে ভীষণ পরে, আগে শোরুম থেকে আপনি পুরস্কার নিয়ে যান। পুরস্কার নিয়ে যান, আগে প্রমাণ করেন, প্রমাণ করে নিয়ে যান। আচ্ছা, আর এখানে ভীষণে কিন্তু এই যে আরেকটা জিনিস, এই যে গ্যাসকেট যেটা না, এটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট ইউজ করা হয়েছে। নিজেরাই খুলে নিজেরাই লাগাতে পারবেন। লাগাতে পারবেন। আর অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসিড হওয়ার কারণে যেমন এই যে ক্ষতিকারক তেলাপোকা বা যে এরকম যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া যেগুলো জীবাণু আছে আছে সেগুলো ওগুলো ভিতরে প্রবেশ করতে ভিতরে পারবে না। ঢুকতে পারবে না। জি, এই যে উপরে হলো ডিপ। আচ্ছা, আর আরেকটা জিনিস, বিশনের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এই যে ওয়াইড ভোল্টেজ রেঞ্জের মধ্যে ইউজ করা হয়েছে, মানে 160 থেকে 260 ভোল্টের মধ্যে যদি আপনার কারেন্টটা থাকে, তাহলে আপনার এটা স্টেবিলাইজার ইউজ করা কোনো লাগবে না। ভোল্টেজ স্টেবিলাইজার কোনো লাগবে না। ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না, কারণ আমরা জানি আমাদের বাসা বাড়ির প্রত্যেকের বাসায় এই রেঞ্জের মধ্যেই বিদ্যুৎ ভোল্টেজটা থাকে। থাকে, এই কারণে এক্সট্রা আপনার 2-3 হাজার টাকা সেভ হয়ে গেল। আচ্ছা, এটার এমআরপি হলো 39,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,500 টাকা। 31,500। জি। আচ্ছা, আর এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখো, মিরর জবা, এটাও মিরর একটা ফ্রিজ, জবা ফুলের, খুবই চমৎকার একটা ফ্রিজ, মানে এত সুন্দরতা দেখেন, খুবই চমৎকার। এই যে এখানে এই শ্যাডোটা, মানে এটা গ্লেজিং করবে কিন্তু, এই কাটাটা এখানে এখানে কয়েকটা কাটা আছে, মানে এটা গ্লেজিং করে কিন্তু, ওকে। খুবই ভালো লাগে দেখতে। এই যে এই মাত্র ডিসপ্লে দিয়েছি, এখন খুলি না। আচ্ছা, এই দেখেন আপনি ইনটেক ফ্রিজ খুলে দেখাচ্ছি। জি জি, এটা হলো উপরে ডিপ, 240 লিটার একটা ফ্রিজ, খুবই চমৎকার, 4টা তাক, 1 2 3 4টা তাক কিন্তু। ওকে, আপনি এই কারণে আপনি কিন্তু ফুল স্পেসটা ইউজ করতে পারবেন। এটা হলো নরমাল। প্রাইস কেমন আসবে? এটা হলো 40,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 32,300 টাকা। 32,300 টাকা। জি। আর বিশনের প্রত্যেকটা ফ্রিজে কম্প্রেসার গ্যারান্টি থাকবে 10 বছর, স্পেয়ার পার্টস থাকবে 4 বছর গ্যারান্টি, এবং ফ্রি হোম সার্ভিস থাকবে লাইফ টাইম। লাইফ টাইম ফ্রি হোম সার্ভিস। জি, হোম সার্ভিস পেয়ে যাবেন লাইফ টাইম। ওকে। আর আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রাঙ্গামাই থেকে বান্দরবান, যেখানেই থাকেন, একবারে পাহাড়ের চূড়ায় যদি থাকেন, কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সমস্যাটা সমাধান করে দিয়ে আসবে। আচ্ছা, ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকলে তো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আচ্ছা। তাছাড়া আরেকটা জিনিস, বিষ্ণু, এটা হলো প্রাণারাফেল একটা প্রোডাক্ট, খুবই সার্ভিসের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে। অন্যান্য কোম্পানি যেটা করে না আর কি, কিন্তু বিশনের কোনো প্রোডাক্ট যদি আপনার বাসায় সমস্যা হয়ে যায়, আপনার বাসায় গিয়ে সমস্যাটার সমাধান হলো না, নাও হতে পারে, দেখা যাচ্ছে আপনার হচ্ছে কোম্পানিতে নিয়ে আসার বা হচ্ছে কোম্পানিতে যখন নিয়ে যাবে, ওদের গাড়িতে ওরা নিয়ে যাবে, আবার এটা সার্ভিস করে আপনার বাড়িতে দিয়ে আসবে। এই মাঝামাঝি সময়ে যদি আপনার বাসায় যেহেতু ফ্রিজ নাই, কোম্পানি একটা অল্টারনেটিভ ফ্রিজ দিয়ে আসবে কিন্তু। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর সিস্টেম। এটা শুধুমাত্র বিশনেই পেয়ে যাবেন, অন্য কোনো কোম্পানিতে পাবেন না। একটা ফ্রিজ আপনার ঠিক হতে 7 দিন 15 দিন লাগতেই পারে। লাগতেই পারে। সেক্ষেত্রে আপনার 15 দিনের জন্য আরেকটা ফ্রিজ দিয়ে যাবে। আপনার বাসায় যে দিয়ে যাবে, ওটা আপনার একটা অল্টার ফ্রিজ দিয়ে যাবে, তারপরে এই ফ্রিজটা নিয়ে যাবে, এটা সার্ভিস করে এটা দিয়ে ওটা আবার নিয়ে যাবে। আচ্ছা, এটা শুধুমাত্র বিশনে পেয়ে যাবেন। যদি মানে এটা যদি মেজর সমস্যা হয়, এরকম হয় নাই আমার লাইফে, যদি হয়ে থাকে মানে সিস্টেমটা এরকম আছে, মানে ফ্রিজ হচ্ছে আপনার মোটামুটি টেকসই, এরকম সমস্যা হওয়ার কথা না। যদি হয় তাহলে এইভাবে সার্ভিসটা পেয়ে যাবেন। যা অন্যান্য কোম্পানিতে হয়, আপনি আসেন হলো রাজশাহী, কিন্তু সার্ভিস আমরা ঢাকায়, ও রাজশাহী থেকে ঢাকা নিয়ে আসতে হয়। এই যে কারণে মানে বিশেষ করে বিদেশি ব্র্যান্ড যেগুলা, এগুলাতে কিন্তু এই খুব ইদানিং এই সমস্যাগুলো খুবই বেশি হচ্ছে আর কি। এরপরে যারা ডয়ার ফ্রিজ নিতে চান, তারা এই ফ্রিজটা নিতে পারেন, খুবই চমৎকার একটা ফ্রিজের মধ্যে 252 লিটার একটা ফ্রিজ, খুবই চমৎকার। তাই নর্মালটা একদম প্রিমিয়াম করছে, খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির। জি। আর এটা হলো নিচে ডিপ, 4টা ডয়ার কিন্তু, 4টা ডয়ারের মধ্যে। জি, আপনারা চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন। আর ডয়ার ফ্রিজের সবচেয়ে বেশি সুবিধা হলো একটার ফ্লেভার কিন্তু আরেকটাতে যাবে না। কারণ এটাতে মাছ রাখলেন, আপনি 4টার মধ্যে 4টা আইটেম রাখতে পারবেন। জি জি, তাহলে এটা ইলিশ মাছ রাখলেন, এটাতে মুরগি রাখলেন, এটাতে মাছ রাখলেন, এভাবে আপনি আলাদা আলাদা ফ্লেভার আরেকটার মধ্যে মিক্স হবে না। মিক্স হবে না। জি। আর এটার এমআরপি হলো 41,500, আমরা এটাতে 20% ছাড় দিয়ে রাখবো 33,200 টাকা। 33,200 টাকা। জি। এর পরবর্তীতে 262 লিটার খুবই চমৎকার একটা ফ্রিজ,
বড় সড়ো একটা ফ্রিজ, একটা সেফটি হিসাব করলে 18-19 সেফটির মতো হয়। এটা হলো নর্মাল। এগুলো কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, দেখা যাচ্ছে তো ভাই ভিতরে কি আছে সবকিছু দেখা যায়, বড় বড় ওয়ারেন্টি পেপার, গ্যারান্টি পেপার সব দেওয়া আছে। জি হ্যাঁ, এটার এমআরপি হলো 42,100 টাকা। আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,700 টাকা। 33,700 টাকা। জি। ওকে, এর পরবর্তীতে আরেকটা ডয়ার ফ্রিজ, যারা ডয়ার ফ্রিজ পছন্দ করে তারা এই ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা, এটাও কিন্তু বিগ সাইজের। এছাড়াও আমাদের সব কাছে কিছু আরো কিন্তু অনেকগুলো দেওয়া আছে। মডেল আছে কিন্তু। হ্যাঁ, মডেল আছে। আপনার যে www.vision.com ওই ওয়েবসাইটে ঢুকে আপনার যে মডেলটা পছন্দ হয় জানাবেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। সেই মডেলটাই আপনার ভিশনের ওয়েবসাইট থেকে যেই প্রাইসটা থাকবে সেখান থেকে 20% মিনিমাম 20% সর্বোচ্চ আপনি 21% হিসাব পেয়ে করবেন, যাবেন। আপনি একবার হিসাব করবেন, এইভাবে ক্যালকুলেটর হিসাব করে বাকি টাকাটা আমাকে দিয়ে ফিজে দিয়ে যাবেন। 20% যা হয়। আর এসে যদি নিয়ে যান তাহলে তো 21% আছে। 21% আছেই। এটা হলো 38,400। আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,700 টাকা। 30,700 টাকা। ওকে, যারা কিনা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ভিশনের সব ধরনের ফ্রিজ একই ছাদের নিচে আসলে পেয়ে যাবেন। আপনি শুধু বলবেন যে ভাই আমার এই মডেলটা দরকার, এই গ্রাফিক্সের মধ্যে এই কালারটা দরকার। জি জি ইনশাআল্লাহ আচ্ছা। আমরা দেওয়ার চেষ্টা। এর পরবর্তীতে অনেকদিন অনেকে বলছে আমাদের এক কালারের মধ্যে ভীষণ ফ্রিজ নাই, আক্ষেপ করছিলেন। তো এই জন্য আমরা রিকমেন্ড করে একদম এক কালার একটা ফ্রিজ নিয়ে আসছি, সম্পূর্ণ ব্ল্যাকের ব্ল্যাকের মধ্যে। মধ্যে। জি, খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, এক আচ্ছা, কালারের দেখুন, ফ্রিজ যারা ভীষণ নিতে চায়, ক্লাস। তা যারা এক কালারের মধ্যে ফ্রিজ দিতে তারা নিতে পারেন। এটার মধ্যে মানে এই কালারের মধ্যেও ছোট বড় আমাদের সাইজ আছে। মানে এই কালারের মধ্যে যদি বড় সাইজ নিতে চায় তাও যদি আছে। কেউ সলিড ব্ল্যাকের মধ্যে বড় নিতে চান সেটাও দেওয়া যাবে। জি জি জি। এটা এটা হলো 180 লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল। 180। 180 লিটার, সেফটি হিসাবে 12 সেফটি হয় আর কি। আচ্ছা, তো এটার এমআরপি হলো 35,600। আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 28,500 টাকা। 28,500 টাকা অনলি। যে বিছনে আরেকটা জিনিস আমি দেখাই দেই, এই দেখেন। আচ্ছা, অনেকে বলে থাকে ফ্রিজ কি ভাই অরিজিনাল এই গ্রেডের? হ্যাঁ, অফিশিয়াল তো 100%। ভাই। জি, এই জন্য এটা প্রমাণ আপনি নিজে করবেন, আমি আমার মুখের আপনি কথা এসে না। মিলিয়ে নেবেন। হ্যাঁ, আপনি এসে মিলিয়ে নেবেন। এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডে কিন্তু সব কিছু বিস্তারিত লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, কোনটা কি কম্প্রেসার ওয়ারেন্টি গ্যারান্টি, সবকিছু। স্পেয়ার পার্ট 4 বছর, ফ্রি সার্ভিস কয় বছর, সব কিছু লেখা আছে। আর হোম সার্ভিস কত বছর ওটাতে সবই লেখা আছে। আর দেখেন এই যে এখানে কোনো ঘষা মশা থাকবে না, একদম আর ব্ল্যাঙ্ক। জি আপনার নামে হবে সবকিছু। জি এই যে এই বারকোড আর এই বারকোড মিলাই নেবেন, আচ্ছা, দেখেন কিন্তু সেম। 78 মিলায় নেবেন। আর তাছাড়া সময়ের পর ইলেকট্রনিক্স থেকে কিনলে আপনার আরেকটা স্পেশাল সুবিধা পেয়ে যাবেন, এই ওয়ারেন্টি কার্ডটা কিন্তু মিসিং হতে পারে। হ্যাঁ, এটা হারিয়ে যেতে পারে। দেখা গেছে কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে 10 বছর দিতেছেন, জি জি আপনার 5-7 বছর পর আপনার কাগজটা নষ্ট হয়ে যেতে পারে, হারিয়ে যেতে হারিয়ে পারে। যেতে পারে, ইঁদুরে কেটে ফেলতে পারে, ভিজে যেতে পারে, বা বাসা মানে ঢাকা শহরে চেঞ্জ যারা করলে থাকেন বাসা চেঞ্জ করার সময় হারায় ফেলেন। এই জন্যই আমার অথরাইজ শোরুম থেকে কিনলে, সময়ের পর ইলেকট্রনিক্স থেকে কিনলে অবশ্যই আমরা এটা কি করবো, অনলাইন রেজিস্ট্রেশন করে দেবো। তো অনলাইন রেজিস্ট্রেশন করে দিলে হবে কি, আপনি যদি এটা হারায় ফেলেন জাস্ট নাম্বারটা মনে রাখবেন, কোন নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করছেন। অনলি মোবাইল নাম্বারটা থাকলেই হবে। হ্যাঁ, নাম্বারটা বলবেন, বলে আমি এই নাম্বার দিয়ে এই প্রোডাক্টটা রেজিস্ট্রেশন করছি। আচ্ছা, তাহলে এটা যত হিস্টোরি আছে সব চলে আসবে, মানে প্রোডাকশন হয়েছিল কবে, কবে আমাদের শোরুমে আসছে, কবে আপনি পারচেজ করছেন, সব হিস্টোরি চলে আসবে। তা এই কারণে আপনারা অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন। আচ্ছা। এবং সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকেই এই সুবিধাটা পেয়ে যাবেন। এটার প্রাইস কেমন আসবে এই ফ্রিজটা? এটা আমরা প্রাইসটা বলছি 28,500 টাকা। 28,500 টাকা। জি, এর পরবর্তীতে আরেকটা ফ্রিজ, মানে সেম সাইজের, এটা হলো মিরর গ্লাস। 180 লিটার, কিন্তু আগে মিরর গ্লাস ছিল না, কিন্তু এখন মিরর গ্লাস হলে নিয়ে আসছে। আচ্ছা, এটাও সেম সাইজ, সব কিছু সেম। এটার এমআরপি 1,000 টাকা বেশি। এটা এমআরপি হলো 36,600। আমরা এটাতে 20% ছাড় দিয়ে রাখবো হলো 29,300 টাকা। 29,300 আর বিষরে টাকা। এগুলো কিন্তু খুবই মজবুত মেটেরিয়াল দিয়ে ইউজ করা আছে। দেখেন এই যে দেখেন, এই যে আমি কিন্তু অনেক জোরে জোরে ভাই দিচ্ছি। অন্যান্য কিছু হবে না কোম্পানিতে, তো ভাই? হ্যাঁ, অন্যান্য কোম্পানিতে যদি এই বাড়িগুলোতে ফ্রিজ তো মানে বেস পরে গিয়ে ফ্রিজ উল্টে পরে ভেঙে যাবে, কিন্তু আপনারা যাচাই করে দেখে নেবেন, সমস্যা নাই। আশেপাশে শোরুমে অন্যান্য ফ্রিজের এগুলো দেখবে, সবকিছু দেখে বুঝে তারপরে আসবেন। ওকে, এরপর 280 লিটারের একটা ফ্রিজ দেখেন, 280 লিটার। খুবই প্রিমিয়াম করছে, নরমাল এবং ডিপ, যারা কিনা প্রিমিয়ামের মধ্যে ফ্রিজ নিতে চান, খুবই চমৎকার। ভাই দেখেন এখানে ডিমের কিন্তু র্যাক চেম্বার কতগুলো দিয়ে দিছে ভাই। জি, অনেকগুলো ভাই, দেখেন এই যে, আচ্ছা, খুবই চমৎকার। আর চমৎকার। ডিপটাও কিন্তু অনেক গভীর, অনেক বড়, খুবই স্পেস পাবেন এটার মধ্যে। আর এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার লাগে ভাই। আচ্ছা, খুবই সুন্দরের মধ্যে। এটা হলো 44,500 টাকা। আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো 35,600 টাকা। 35,600 টাকা। 280 লিটার একটা ফ্রিজ, আর গ্রস ভলিউম 290 লিটার। ওকে, তাছাড়া এটার মধ্যে যদি ধরেন আপনার এটার মধ্যে যদি গ্লাস ডোর নিতে চান, আমাদের কাছে গ্লাস ডোরও গ্লাস ডোর, মিরর গ্লাস, মানে আপনার যেটা সুবিধা হয় আপনি সেই গ্রাফিক্সে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো, এটাও খুবই চমৎকার। 217 লিটার একটা ফ্রিজ,
এটার মধ্যে ডিপে চেম্বার আছে, এটা ডিপে 4টা তাক, এই 217 আর নেট গ্রস ভলিউম 225 লিটার। ওকে, চমৎকার। কিন্তু এটার এমআরপি হলো 38,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 30,700 টাকা। 30,700 টাকা। এরপরে যেগুলো দেখাবো খুবই বড় বড় ফ্রিজ, যারা বড় সাইজের ফ্রিজ দিতে চায় তারা বিগ সাইজ, বিগ ফ্যামিলি, বিগ সাইজ। জি, আচ্ছা, এই ফ্রিজগুলো গ্রামগঞ্জে বেশি লাগে, কারণ গ্রামে ম্যাক্সিমাম ফ্যামিলি বড় হয়ে থাকে। 4টা তাক দেওয়া আছে ভেতরে, নিচেও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটি দেওয়া আছে, র‍্যাক দেওয়া আছে খুব সুন্দর। প্রাইসটা কেমন আসবে ভাই? এটা হলো 47,100, আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো 37,700 টাকা মাত্র। 37,700 টাকায় এত বড় একটা ফ্রিজ? জি। আচ্ছা, অন্যান্য ব্র্যান্ডে গেলে কিন্তু আপনার অনেক টাকা বাজেট করতে হবে, কিন্তু ভীষণ অল্প বাজেটে বড় ফ্রিজ পাচ্ছেন। যারা ডিপ এবং নরমাল নিতে চায়, মানে আপনি ডিপ কিনবেন না নরমাল কিনবেন, ডিপ বেশি লাগে, তারা কিন্তু এই ফ্রিজ নিতে পারে। আচ্ছা, মানে এটা এত বড় ডিপ ফ্রিজ কেনার কোনো প্রয়োজনই নেই। দেখেন, মানে এটা তো ভাই মনে হচ্ছে মানে একটা গরুর উপর আনাম ঢুকে যাবে, মানে 4 টুকরা করে রেখে দিতে পারবেন। আচ্ছা, মানে বিশাল বড়। হ্যাঁ, এই 4টা থাকে, 4টা গরু 4টা পা রেখে দিতে পারবেন, এত বড় একটা ফ্রিজ। এটার মডেল হলো 356 লিটার আর গ্রস ভলিউম হলো 375 লিটার। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে মিরর ফ্রিজও আছে কিন্তু। কেউ যদি চান মিররও দেওয়া যাবে। এটা হলো এটার এমআরপি হলো 51,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 41,500। 41,500 টাকা। দেখেন ডিসকাউন্ট কত পাইছেন তাহলে, 51,900 মাইনাস 41,500, প্রায় 10,400 টাকা। 10,400 টাকা ডিসকাউন্ট। সিঙ্গেল ডোলের একটা ফ্রিজে 50,000 টাকা, একটা ফ্রিজে 10,400 টাকা ডিসকাউন্ট। মানে এই যে আপনি ফ্রিজটা নিলেন, ওই 10,400 দিয়ে আপনি আপনার ঘরের জন্য আরো 4-5টা আইটেম নিতে পারবেন। ব্লেন্ডার নিয়ে যেতে পারবেন, রাইস কুকার নিয়ে যেতে পারবেন, 4-5টা আইটেম এক্সট্রা নিয়ে যেতে পারবেন, অনেকগুলো গিফট পেয়ে যাবেন। এটা আমার মুখের কথা না, আপনি আপনার এলাকায় শোরুম আছে, কোম্পানির শোরুম আছে, এম্পোরিয়াম আছে, আপনি ওখানে যাচাই বাছাই করে আসতে পারেন। দেখে তারপরে যদি মনে হয় যে না এখান থেকে কমে পাচ্ছেন, অবশ্যই এখান থেকে নিয়ে যাবেন। আচ্ছা, তো ভিউয়ার যারা কিনা চাচ্ছেন ভীষণের ফ্রিজগুলো নিতে, তারা কিন্তু নিতে পারেন। আজকে একটা স্পেশাল ফ্রিজ দেখাবো আরো, যারা কিনা চাচ্ছেন স্পেশাল ফ্রিজ দিবেন তাদের জন্য আরো একটা ফ্রিজ দেখাবো। জি, দেখেন সবচেয়ে বড় ডাবল ডোর একটা ফ্রিজ, দেখেন খুবই চমৎকার টাচ সিস্টেম। জি, আজকে স্পেশাল। এটা ডিপটা একটু খুলে দেখাই। নরমাল, পুরোটাই নরমাল, পুরোটাই ডিপ। আচ্ছা, দেখেন অন্যান্য কোম্পানির ফ্রিজে শুধু একটা চেম্বার থাকে, এখানে দেখেন দুইটা বক্স, ভেজিটেবল বক্স। যারা কিনা রাজকীয় ফ্রিজ নিতে চান, অল্প প্রাইসে রাজকীয় ফ্রিজ দিতেছে কিন্তু ভীষণের ডাবল ডোর, সব ফ্যাসিলিটিস দেওয়া আছে। আর এটা হলো ডুয়েল ইনভার্টার, দেখেন ডিজিটাল ইনভার্টার কম্প্রেসার কিন্তু। হ্যাঁ, এটা থেকে খুবই বিদ্যুৎ বিল কম আসবে, অনেক কম আসবে, কারণ অনেকে মনে করেন যে এত বড় একটা ফ্রিজ ভয় পায়। হ্যাঁ, বিল যদি 1,000 টাকা করে আসে, বছরে 12,000 টাকা বিল আসবে, এরকম মনে করে। কিন্তু ভীষণ এই যে ডিজিটাল ইনভার্টার হওয়ার কারণে এটা বিদ্যুৎ বিল মাত্র 2 থেকে 250 টাকা আসবে। 2-250 টাকা, 250 টাকার মধ্যে চলে আসবে। আর এটা কম্প্রেসারটা কিন্তু সবসময় চলে না, মানে যখন এটা অটোমেটিক, ফুল অটোমেটিক হওয়ার কারণে বিদ্যুৎ বিল আরো কম আসে। দেখেন এটা টাচ সিস্টেম কিন্তু, ইনটেক ফ্রিজ এই মাত্র ডিসপ্লে দেওয়া হয়েছে, টাচ সিস্টেম কিন্তু, ডিজিটাল ডিসপ্লে। লক করতে পারবেন, আনলক করতে পারবেন, আপনি এই যে মুড চেঞ্জ করতে পারবেন, আর টোটালি নন ফ্রস্ট, এক ফোঁটা বরফ জমবে না। ওকে, আর এটা সবচেয়ে বড় সুবিধা, আপনি পানি খাওয়ার জন্য ফ্রিজটা বারবার খোলা লাগবে না। পানি খাইতে, কারণ পানি এখানে গরমে দিলে গ্লাস নেবেন আর এখানে দিবেন। হ্যাঁ, পানি দিতে পারেন, শরবত দিতে পারেন, আপনি যেটা ইচ্ছা। মানে ফ্রিজ খোলা তো ঝামেলা, বারবার খোলাতে। আপনি এখানে ভিতরে বক্স দেওয়া আছে, ওইখানে দিয়ে দিবেন, যেটা আপনি বাইরে থেকে প্রেস করে খেতে পারবেন ফিল্টারের মতো। 566 লিটার একটা ফ্রিজ, আর এটা গ্রস ভলিউম 598, প্রায় 600 লিটার একটা ফ্রিজ। আপনার এটার এমআরপি হলো, এটার প্রাইস হলো 99,900 টাকা। এটাতে কিন্তু ডিসকাউন্ট অত দেওয়া যায় না, কিন্তু যেহেতু ভাই বলছে, রহমান ইউটিউব চ্যানেল থেকে যদি বলে, তাহলে আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে, 20% ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট দিয়ে 80,000 টাকা রাখবো। মাত্র 80,000 টাকায় ডাবল ডোরের বিশাল ফ্রিজ, প্রায় 600 লিটার। জি, 20,000 টাকা ছাড়। ওয়াটার কিন্তু আছে, ওয়াটার কুলারটা দেওয়া আছে। আপনি কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিয়ে নিতে পারেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা হচ্ছে মাত্র 1,000 টাকা ডেলিভারি পড়বে। এটা যেহেতু বড় একটা ফ্রিজ, এটার ডেলিভারি চার্জটা একটু আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তো ভিউয়ার্স, আজকে কিন্তু ভীষণের সকল ধরনের ফ্রিজই দেখানোর চেষ্টা করলাম। যার যেই ফ্রিজ সেটা কিন্তু পছন্দ হলে নিয়ে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।